এই হিজল গাছে কিছু হয়? আর হিজল গাছে কিছু হয় বলতে বর্তমান রাতারগুল হচ্ছে এগুলা ন্যাচারাল বন হিসাবে লম্বা ছড়া। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায় ওই সময়। ওইটাতে মধু তো হয়। মধু আছে আমাদের বাড়িতেই গাছ। অনেক ঠান্ডা। এটা হইছে শীতল পাটি। হ্যাঁ, এটা ছালটা আছে না এই গাছে, ওই জি। ছাল। এখানে অনেক খাটা আছে, গাছ আছে নিচে শুকিয়ে। এই গাছের মধ্যে পড়লে মানে তো শখে নামে ভাইজান, ক্ষতিও হতে পারে। মানে মানুষ শখে হয়ে যায় না। সাপটা মাছে বড় না মামা এখানে জঙ্গল হিসাবে থাকতে পারে, তবে মনে করেন আশা করি আমি তো কোনো সময় আমাদের কোনো ক্ষতি হয় না রাখার জনেও নাই, শুক্লা সিজনেও নাই। শিয়াল কোনো কোনো জায়গাতে হাঁটিয়াও বেড়ায়, আমি নিজে লগে থাকি। টুরিস্ট গাইড হিসাবে তো ও শীত সিজনে প্রায় শুকায় যায় না? সাইডটা শুকিয়ে লেগে পানি পড়ে থাকে। তখন কোনটা রাস্তা আপনাদের? রাস্তাটাকেও দেখবেন সামনে গিয়ে ওই রাস্তা বের হবো, ওই রাস্তা শুকনা গেলে দেখবেন একদম নদীর মতো। আর 3টা পথ আছে, ঠিক মাঝখানে আপনারা ঢুকছেন, পরে আরেকটা ঘাট আছে। আমাদের ওই যেদিকে যাচ্ছি ওই সামনে আর একটা ঘাট। ওইটার নাম কি? চিরুং। চিরুং কিন্তু গরম আঙ্কেল প্রচুর। হ্যাঁ, পানি গরম। হ্যাঁ, বেশি দেরি করতে হবে না এখানে। এই ভিতরে যেটুকু দেখলাম এইটুকুই তো সুন্দর। এদিক দিয়ে যান গা। এদিকে ঢুকান। না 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 স্যার, না না না, এইখানে এইখানে এই জঙ্গলটার এখানে পানি হইবে তো মনে হয়। এখানে পানি হবে মনে করেন 8-9 ফিট। মনে করেন আপনাদের জন্য আমরা হচ্ছে টুরিস্ট গাইড, নৌকার মাঝে ফটোগ্রাফার, পরিবেশ সম্পূর্ণ আমাদের দায়িত্ব। আর এখানে টুরিস্ট পুলিশ মাঝে মধ্যে আসে, শুক্রবার শনিবার লোকজন বেশি হয়, এরা টল দেয়। আর আমাদের তো হচ্ছে বন বিভাগের লোক, এরা তো আর আছেই। আর আমরা তো ইনশাল্লাহ এই গ্রামের লোক হিসাবে আমরা সব জায়গায় জানা শোনা বুঝা, আমরা সামনে তো কোনো পথ পেয়েছে দিন। এই যে জঙ্গলটা, মাহমুদ যাও তুমি, আমি ঘুরাইমু। গান গাইছে, এটা নীল দরিয়া না, নীল দরিয়া যে সেম মাছ। তাড়াতাড়ি পাইয়া যাই গা। আমগো আরো 2-3টা ও বলে রে গোর বাড়ি বালা নাই আমার, কি গর্বা নাই মুই আমি, কি গর্বা নাই